সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কথা ছিল না। টিলার মতন উঁচু বাড়ির শিখরতলায় আমার বসতি হবার কথা ছিল না। আমার কথা ছিল না সংবাদপত্র অফিসের ঠান্ডা ঘরে চোখ গরম মানুষের ভিড়ে বসে থাকার। রাস্তায় চলতে চলতে কেউ আমার মুখের সামনে হঠাৎ চট করে একটা আয়না তুলে ধরলে আমি চমকে উঠি, ভয় পাই। এ কে? এমন গাম্ভীর্য, এমন ভুরুর ভাঁজ। কথা ছিল না, কথা ছিল না। হে জীবন, হে নদী তীরে গাছের তলায় শুয়ে থাকা জীবন। হে জীবন, হে মেষপালকের সঙ্গীর অলস বাঁশির সুরের জীবন। হে দিন যাপন, হে সন্ধ্যার শ্মশানতলায় বন্ধুদের সঙ্গে হুল্লোড়। হে অভিমান, হে চোখাচোখের নীরবতা। হে চিঠি না পাওয়ার দুঃখ, হে শেষ রাত্রির গান। হে সুন্দর, হে প্রথম নীরাকে ছোঁয়ার হৃৎস্পন্দন। হে অলস দুপুরের নিঃসঙ্গতা। তোমরা আমায় ভুলে গেলে? এ কোন কঠোর কপিস জীবনে দিলে আমায় নির্বাসন। হে ভূমধ্য সাগরের ভাসমান নাবিক, একটু থামো। আমিও তোমার পাশে একটু জায়গা দাও, তুলে নেব তার। শুনলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কথা ছিল না। আরেকটি কবিতা সারাটা জীবন। আমাকে দিও না শাস্তি, শিউরের কাছে কেন এত নীল জল? কোথাও বোঝার ভুল ছিল, তাই ঝড় এলো সন্ধ্যের আকাশে। আমাকে দিও না শাস্তি, কেন ফেলে চলে গেলে অসমাপ্ত বই? চতুর্দিকে এত শব্দ, শব্দগিরি বর্তে ঝোলে অদ্ভুত শূন্যতা। আকাশের গায়ে গায়ে কালো তাবু, জগতের সব দিন দুঃখে শুয়ে আছে, একজন শুধু বাইরে। তুমি তার একাকিত্ব তুলে নাও মরাল গ্রীবার মতো হাতে। আমাকে দিও না শাস্তি, নীরা, দাও বাল্য প্রেমিকা স্নেহ। সারাটা জীবন আমি অবাধ্য শিশুর মতো প্রশ্রয় ভিখারি। শুনলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা সারাটা জীবন। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের দুটি কবিতা পাঠ করলাম আমি, মৌমিতা পাল। কথা ছিল না এবং সারাটা জীবন। নমস্কার।